হচ্ছে রিমোট কন্ট্রোল সিমেন্ট মিক্সার কার। এর সামনে দেখুন, এখানে একটা রিমোট কন্ট্রোল রয়েছে, যেটার সাহায্যে এই সিমেন্ট যেমন মিক্সারিং হয় সেরকম ঘুরবে, ডান দিকে বাঁ দিকে উল্টো দিকে। এটাই সামনে যাবে খুব সুন্দরভাবে, পিছনে যাবে এবং ব্যাক গিয়ার 4 চ্যানেলই আছে এবং ডান দিক বাঁ দিক দুটোই মুভ করবে। এদিকে দেখুন, ভালো করে লক্ষ্য করে, চাকাটা ডান দিক বাঁ দিক মুভ করবে আর সামনে হেডলাইটও জ্বলবে। খুবই অ্যাট্রাকটিভ একটা গাড়ি।